হ্যালো ফ্রেন্ডস, প্রচন্ড শীত কিন্তু চলে এসেছে। এই শীতে আমাদের সবচেয়ে প্রয়োজন রুম হিটার এবং ওয়াটার হিটার। আজ আমি আপনাদের সাথে 5টি গ্যাজেট শেয়ার করছি। এর মধ্যে 2টি হচ্ছে রুম হিটার এবং 3টি ওয়াটার হিটার। এই ভিডিওতে 5টি গ্যাজেট একটু স্কিপ করে করে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যেটি প্রয়োজন, যেটি তৈরি করতে চান, যেটি আপনাদের ভালো লাগে, সেই ভিডিওর সম্পূর্ণ ভিডিও লিংক আপনারা পিন কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে চাইলে দেখে নিতে পারবেন এবং দেখে দেখে আপনি তৈরি করতে পারবেন। স্ক্রিনে দেওয়া ডায়াগ্রামটি দেখে এর ওয়্যারিংটি খুব সহজেই বুঝতে পারবেন। হিটারটি সম্পূর্ণ হয়ে গেছে। এবার হিটারটি পুরোপুরি কভার করে নিচ্ছি। এই হিটারটি অন করার সাথে সাথেই কিন্তু হট এয়ার প্রডিউস করতে পারবে না, কারণ এর ভিতরে যে কয়েলগুলো রয়েছে এই কয়েলগুলো হিট হতে 2 থেকে 3 মিনিট সময় নেয়। 2 থেকে 3 মিনিট পর এই হিটারটি খুবই চমৎকার হিট প্রডিউস করতে সক্ষম।